নমস্কার বন্ধুরা, তীর্থ এবং ননীতে সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি সিমাই আর আলু দিয়ে তৈরি একটা মজাদার রেসিপি। আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথম একটা কড়াইতে জল গরম করতে দিয়ে তাতে অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সিমাইগুলো। এখানে সম্পূর্ণ সিমাইটা আমি ঢেলে দিয়েছি। এবার একটা খুন্তি দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। এটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করার পর দেখব সিমাইটা সিদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সিমাইটা সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিয়েছি। এবার আরেকটা পাত্রে জল গরম করতে দিয়ে তার মধ্যে আলুগুলো তুলে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এবার এই আলুটা বেশ কিছুক্ষণ ধরে সিদ্ধ করে নেব। আলুটা আমি ছোট ছোট করে কেটেছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করার পর দেখবেন আলুটা সিদ্ধ হয়ে যাবে। তো এবার আমি এই আলুটা তুলে নেব। এবার আমি কড়া গরম করতে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম গোটা ধনে। এরপর দিয়ে দিচ্ছি আমি গোটা জিরে। আর দিয়ে দিচ্ছি এখানে একটা লঙ্কা, যেটা আমি হাফ করে নিয়েছি। এবার এটা আমি হালকা নাড়াচাড়া করে গরম করে নেব। দেখতে পাচ্ছেন হালকা গরম হয়ে গেছে। এবার আমি এটা একটা চামচের সাহায্যে তুলে নিচ্ছি। তোলা হয়ে গেছে। এবার এটা গুঁড়ো করে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে অল্প একটু তেল দেব, বেশি তেল ব্যবহার করতে হবে না। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কুচনো পেঁয়াজ। এখানে পেঁয়াজগুলো অল্প পরিমাণ ব্যবহার করছি। এরপর দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলুগুলো, দিয়ে অল্প নাড়াচাড়া করব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো, দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কুচনো কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খান তেমনই দেবেন। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা সিমাইটা। সবগুলো আমি এর মধ্যে তুলে দিয়েছি। এবার খুন্তির সাহায্যে এটা হালকা নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো চানাচুর। অল্প পরিমাণে এখানে চানাচুর ব্যবহার করছি। এই চানাচুরটা আমি খুন্তির সাহায্যে ভালোভাবে এটার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আগে থেকে গুঁড়ো করে রাখা মশলাটা। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেওয়ার অনুরোধ রইল আরও নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্ত। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। ধন্যবাদ।